তো ভাই, আজ হয়ে গেছে ব্রয়লারের বয়স ১৬ দিন। এদের মধ্যে একটি মুরগি মারা গেছে প্যারাসনিক ইনফেকশনের জন্য। যাই হোক, একজন খামারির জন্য অনেক কষ্টের মোমেন্ট ডেড মুরগি শেড থেকে বাইরে ফেলে দেওয়া। তো এটা দেখানোর কারণ আপনাদের ফার্মিং ক্যারিয়ার বানাতে চাইলে ফেস করতে হবে কোনো না কোনো একদিন। দেন মুরগিগুলোকে ফিড খাইতে দিই, ওরা আনন্দের সাথে খেতে থাকে। আর হ্যাঁ, ব্রয়লারগুলোর আপডেট পেতে সাবস্ক্রাইব কইরেন ভিডিও শেষ করে। আপনাদের যদি প্রশ্ন থাকে ব্রয়লার মুরগি নিয়ে কমেন্ট করলেই হবে। ভিডিওর মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।